আরে ডার্লিং, তোমার জুতোটা কত সুন্দর। হারামজাদা, খুলবো নাকি? আচ্ছা, কিন্তু তোমার ড্রেসটা তোমার জুতোর থেকেও সুন্দর। এখন কি করবে? আমার সঙ্গে বিয়েটা কি আপনার প্রথম বিয়ে? প্রায় সেরকমই ধরে নিতে পারেন। তার মানে এর আগে কি আপনার বিয়ে হয়েছে নাকি? না না, বিয়ে হয়নি ঠিকই, তবে বিয়ের পরে যা যা হয় ওসব হয়ে গেছে। মদনদা, মদনদা, এ সানি লিওনিটা কে? আরে তুই বুঝবি না রে পাগলি, ওটা হচ্ছে সানি দেওয়ালের স্ত্রীলিঙ্গ। তারও 2.5 কিলো করেই হয়। ওগুলো দেখার পরে ছেলেরা উঠতে পারে না, ছেলেদের উঠে যায়। মা মা, আমি একটা ছেলেকে ভালোবাসি, ওকে আমি বিয়ে করতে চাই। আচ্ছা, ছেলেটা কি করে? আরে এখন তো খালি উপরে উপরে করে, বিয়ের পরে নিচেও করবে। ডার্লিং, পয়সা দাও, লিপস্টিক কিনবো। দেখো, দিনে দিনে না তোমার লিপস্টিকের খরচাটা খুব বেড়েই যাচ্ছে। আমি শুধু লিপস্টিক লাগাই, তুমিও তো লাগাও। আরে আমি আবার লিপস্টিক কখন লাগালাম? আরে গাধার বাচ্চা, যখন মুখের মধ্যে পুরে দাও ওতে লিপস্টিক লাগে না বুঝি? দেখুন ম্যাডাম, আপনার মধ্যে তো কোনো কমি নেই, যা কিছু কমি আছে আপনার বরের মধ্যে, তাই আপনার বাচ্চা হচ্ছে না। লাগাবার ধান্দা করো না ডাক্তার বাবু, সারা পাড়ায় সব পুরুষের মধ্যে কি কমি নাকি? শ্বশুর মশাই নমস্কার। আরে জামাই, আসো আসো, বসো বসো, খুশিতে থাকো, আনন্দে থাকো। সত্যি যদি আপনি চান আমি খুশিতে থাকি, তাহলে আপনি আপনার মেয়েকে নিজের বাড়িতেই রাখুন। আরে জামাই, তুমি তো নিজের খুশি আনন্দের কথাই ভাবছো, আমার আনন্দের কথাও একটু ভাবো না। শ্বশুর মশাই, খারাপ মনে করবেন না, আপনার মেয়ের মধ্যে না দিমাগ নামের কোনো জিনিসই নেই, মাথায় শুধু গোবরে ভরা। দেখো জামাই, তুমি তো আমার মেয়ের হাতটাই চেয়েছিলে, মাথায় কি আছে না আছে, দিমাগ আছে কি নেই তার কথা তো হয়নি। আরে শ্বশুর মশাই, আপনার মেয়ে যত বড় গলতি করুক না কেন, নিজের গলতি কোনোদিন মানে না। যখন হাতগাঁঠি পড়ছিল তখন তো বলেছিল কি আমার সব কথাই শুনবে। আরে জামাই, ওই হাতগাঁঠি পড়ার সময় তোমার সঙ্গে ঝগড়া করবে, তাই মেনে নিয়েছে সব। কি বলবো শ্বশুর মশাই, আপনার মেয়ে গোল রুটি বানাতেই পারে না। আরে জামাই, রুটি গোল হয়নি তো কি হয়েছে, ছিঁড়ে ছিঁড়েই না খাবে। রুটি গোল হোক বা লম্বা, তাতে কি এসে যায়? বিয়ের আগে তুমি কেন বলনি? তুমি একবারে গরিব, ভিখারি, ভিগমাঙ্গা। তুমি আমায় মিথ্যে কথা বলে বিয়ে করে এনেছো, ঠকিয়েছো। দেখো ডার্লিং, আমি তোমাকে মিথ্যা কথাও বলিনি, আর ঠকিয়েও বিয়ে করিনি। বিয়ের আগে আমি বারবার তোমাকে বলেছি, তুমি ছাড়া আমার জীবনে আর কিচ্ছু নেই।